7 ভোল্ট এবং 4 ভোল্টেই কিন্তু ভালোভাবেই রানিং হয়। তো আমাদের যে প্রবলেমটা সেটা হচ্ছে এই মিটারের নয় মাদারবোর্ড সমস্যা হইছে না হয় আমাদের যে এই যে একটি সেন্সর আছে যার উপর ওয়্যারটি দেওয়া হয় তো সেই সেন্সরের অবশ্যই প্রবলেম হইছে। তো মিটারটি ভালোভাবে চেক করার আগে মিটারটি অবশ্যই একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কারণ এই ময়লার কারণেও কিন্তু অনেক সময় দেখা যায় যে এই মাদারবোর্ডগুলা কিন্তু ড্যামেজ হয়ে যায়। তো সেই কারণে মিটারটি অবশ্যই ভালোভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। তারপরে অবশ্যই চেক করব। মিটারের ভিতরে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। তো পরিষ্কারের শেষে এখানে যে প্রবলেমগুলো হয় তো এর